আজকে পুঁই শাকটা করি। না, তোর যদি অন্য কিছু মনে হয়। কি রে, করবি অন্য কিছু? না, ছেড়ে দে না মেজোবউ, আমি আজকে সামলে নিতে পারবো। কেন? না মানে তুই এমন চুপ করে আছিস কেন মেজোবউ? আমার যেন কেমন লাগছে। এই সংসারে এটাই তো ভারী মজার। মেজোবউ কথা বললেও বিপত্তি, না বললেও বিপত্তি। এই ঝামেলা দেখছি মেটবার নয়। হ্যাঁ রে, তোর খুব লেগেছে না? মেজ ঠাকুর বলি, ছোট ঠাকুর যদি একবার ডেকে নি, সে কাল থেকে বেচারা মুখ শুকিয়ে ঘুরছে। দাদা, বলো দিদি ভাই। মা কোথায় গো? মা এই ঘরেই তো ছিল, হয়তো ওই ঘরে গেছে। দেখো, একটা ছেলে এসেছে মার সঙ্গে দেখা করতে। জিজ্ঞাসা করছি কে, কিছু বলছে না, বলছে ওনাকেই বলবে। কে ছেলে? জানি না, উঠোনে দাঁড় করিয়ে এসেছে। তা দেখো, ওই ঘরে দেখো মাকে। কাকা, কি আপনাকে যে বললাম বাইরে অপেক্ষা করতে? কাকা, আমি চিনতে পারছো?
আমায় চিনতে পারলে না? কোথা থেকে আসা হচ্ছে বটে? কলকাতা। কলকাতা। হ্যাঁ এবার চিনতে পারছো? চিনেছি, চিনতে পেরেছি, চিনতে পেরেছি। দিদি থাকলেন, দেখো কে এসেছে, দেখো। কি হয়েছে বঙ্কুদা? সকাল থেকে ওরকম করে হচ্ছে কেন? কথা বলছে না, কিছু না। ওখানে কি দাঁড়িয়ে থাকবে? এসো না। বসো। দেখো, জীবন আমার খুব খারাপ লাগছে।
কিন্তু এটা ভালো করে দেখলেও না। তুমি খুব রেগে আছো না? কেন? কাল আমি এত ভয় পেয়ে গেলাম বলেই তো সকলে মিলে তোমায় এত কিছু বললে। তুমি এরকম না করলে এমনটাই হতো। মজা বোঝার মতো ক্ষমতা তো জগতে সবার থাকে না। তুমিও বলিহারি। কে বলেছিল তোমাকে এমন বিদঘুটে মজা করতে? তোমার কি বুদ্ধি শুদ্ধি নেই? নেই তো, বুদ্ধি শুদ্ধি নেই, সহবত নেই। সে যাই বলো, তুমি মোটেও ঠিক কাজ করোনি। তুমি জানতে মেজদা ওখানে বসে আছে, কোন বুদ্ধিতে তুমি আমাকে ওখানে পাঠালে? ঘাট হয়েছে, কতবার তো বললাম ঘাট হয়েছে। জন্মের মতো শিক্ষা হয়েছে আমার। জীবনে আর কোনোদিন তোমাদের কারোর সাথে মশকরা করবো না। নাক মলেছি, কান মলেছি, আর না, জন্মে না। এই জন্য তোমার এত দুর্গতি। দুটো ভালো কথা বলতেই না, দিলে দুটো কথা শুনিয়ে। সকলে ঠিকই বলে, বুদ্ধির বড় দেমাগ তোমার, আর কথায় কথা সেটাই সবাইকে বলো। বুদ্ধি আর কোথায় দেখলে ছোট্টা করছি? বুদ্ধি যদি থাকতো তাহলে এতগুলো বছরে শিখতুম না যে তোমার মেজদার সঙ্গে মশকরা করা যায় না। সেই তোমার একা বেকার কথা, তুমি কিছুতেই নিজেকে ঠিক করবে না, না? ভুলটা কি ঠিক করে বুঝিয়ে বলো না। বুঝতে পারি না, সেই জন্য তো সেটা ঠিকও করতে পারি না। আমাকে তো মেজো কাকা বলেছে তুই মেজোখুড়িকে একদম চোখের আড়াল করবি না। যেই না আমি দেখলুম মেজোখুড়ি ছোট পিসিকে নিয়ে চুপি চুপি চিলেকোঠার দিকে যাচ্ছে, ঠিক বুঝতে পেরে গেছি ওদের একটা মতলব আছে। মেজোখুড়ি তো ছোট পিসিকে জোর করে ওপরে পাঠালো। যেই না ছোট পিসি ওপরে গেছে, দাম করে দরজা খুলে মেজো কাকা বেরোলো। ইয়া বড় বড় চোখ, আর ছোট পিসি তখন আ করে চোখ উল্টে জিব্বার করে শুয়ে পড়লো। আর মেজো কাকা এসে মেজোখুড়িকে এক থাবড়া মারলো। ও মা, এখানে মুক্ত তোর বাড়িতে এসব কি শুরু হয়েছে? হ্যাঁ, হ্যাঁ, আর কি বলবো, তোর বাড়ি থেকে বেরিয়ে সবে উঠোনে পা দিয়েছি, দেখি এই কাণ্ড। আমার তো মাথায় রক্ত উঠে গেল। জ্বালায় যন্ত্রণায় দুঃখে আমি ভাবলুম মা গঙ্গায় গিয়ে ঠাঁই নেই। আহা বালাই শাক, তুই কেন গঙ্গা গপ্পে যাবি? তোর বাড়িতে আসবো নি, ও দুটোকে কেটে টুকরো টুকরো করলি না কেন? হ্যাঁ, চি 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 চি। পেবোটার কি হয়েছে? হ্যাঁ হ্যারি, তোর মেজ বউ আবার পেবোকে টুকটাক করলো না তো? ওর হতভাগা আর ওসবে কিছু হয় না। প্রথম দিন থেকে তো দেখছি ওর রসে এমন মজে আছে, ওই টুকটাকে ওকে কিচ্ছু করতে পারে না। তুই একবার ভাব, কি বেহায়া ছেলে, কি কাণ্ডটাই করলো। হ্যাঁ, অফিস লুকিয়ে বাড়ির সবাই চোখ ফাঁকি দিয়ে চিলেকোঠায় গিয়ে বসে রইল। আবার তককে তককে ছিল, বুঝলি, কবে আমি বেরোবো। হতভাগা হলো বউয়ের সঙ্গে দেখা করার জন্য এত ছুকছুকানি। বউকে তো আমি ঘুচিয়ে দিয়েছি, কিন্তু ঘোচাবার কথা তো ছেলেকে, ওর যে দোষ। তুই থাম তো, তোর মেজ বউটা কম কিসের? হ্যাঁ, আরে বাবা পুরুষ মানুষ, সে তো একটু এরকম বলবে। তোর তো বুদ্ধি আছে, তুই তো একটু থামাবি। হ্যাঁ, সে থামাবে? সে তো নিজেই রসে ডাকবক করছে, রসে বলি স্বামীর সঙ্গে রগর করছে। ইস, কোথায় ধরা পড়েছিস ভয় সেদিই থাকবি, তা নয় ডগমগ ডগমগ করে সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছি। মুক্ত, পেবোটাকে আরো শক্ত বাঁধন দে। রাতের বেলায় যেরকম নিজের কাছে শোয়াচ্ছিস সেরকম শোয়া। না না বাবা, আর দরকার নেই, আমি সেই জিনিসটা বন্ধ করে দিয়েছি। পুলিশ কি রে মুক্ত? হ্যাঁ, পেবো বউয়ের সঙ্গে শুচ্ছে, তুই এটা হতে দিলি কেন? ভয়ে দিয়েছি, বুঝলি, ভয়ে। কদিন আমার কাছে শোয়াচ্ছিলাম, কি ছেলের উটালি পাতালি। আবারও যদি জোর করে শোয়াতাম না, তাহলে বউ নিয়েই পালিয়ে যেত। হ্যাঁ, তবু তো এখনো মাথা উঁচু করে চলছি ফিরছি। তখন তো পাড়া পড়শিদের কাছে মুখও তাকাতে পারতাম না। ঠিকই বলেছিস। এই ছেলে নাকি আমাকে দেখবে, আমায় খাওয়াবে। রাজা রমন, তার আগেই তুমি পার করো।